ভাই এখানে কি কাজ করছেন এগুলা? ভাই সব সময় তো শুনছেন বা কখনো দেখেন নাই যে মেশিনের মাধ্যমে কিভাবে কাঠের উপর ডিজাইন করা হয়। তো আজকে আমরা সরাসরি দেখাচ্ছি কিভাবে কাঠের উপরে নকশা করা হয় মেশিনের মাধ্যমে। আপনারা অনেকেই ঘরের ভিডিওগুলো দেখেন, ঘরের ভিতরে সুন্দর কিন্তু দরজায় নকশা করা থাকে, মূলত এই মেশিনগুলো দিয়ে এই নকশাগুলো করা হয় ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা বিল্ডিং এর দরজা। আপনি যদি চান আপনার মন মতো এখানে ডিজাইন আপনি তৈরি করে নিতে পারবেন কাস্টমাইজ করে। কত ধরনের ডিজাইন হয় ভাই? আমাদের এখানে আপনি হাজার হাজার ডিজাইনের কালেকশন আছে। আপনি দেখা শুনা যেটা আপনার পছন্দ হয় আপনি আপনার মন মতো একটা ডিজাইন দিতে পারবেন এখানে। এছাড়া হচ্ছে এই দরজাগুলো আপনার রেডিমেড ডিজাইনগুলো করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা কাস্টমাইজ করে দরজা রাউন্ড পাল্লা, রাউন্ড চৌকাঠ, দরজা সেগুন, গামারি সমস্ত ধরনের কাঠ দিয়ে দরজা বানায় থাকি। এছাড়াও চাইলে আপনার অর্ডার দিয়ে তাদের কাছ থেকে ডিজাইনগুলো বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই দরজাগুলো আপনার নিতে পারবেন। ওনাদের কাছে কাঠের জগতের সকল ধরনের আইটেম, এমনকি আপনারা শুধুমাত্র